নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা খুঁজতে খুঁজতে চলে এলাম হাওড়া জেলার ধুলাগড়ের থেকে। আমরা চলে এলাম ফটিকগাছি এবং ফটিকগাছি থেকে এটা হচ্ছে গোবিন্দপুর শিবতলা। তো এইখানে এক দাদার কাছে, দাদার সাথে পরিচয় করে নেব। দাদা দীর্ঘদিন প্রায় 14-15 বছর ব্যবসা করছেন এবং আগে বাবা করতেন, বাবার পরে দাদাও একটা অন্য জগতের অন্য লাইনের মানুষ ছিলেন। সেখান থেকে ধীরে ধীরে এই পিগারিটা বেছে নিলেন এবং বাবার জীবিকাটাও আস্তে আস্তে ধীরে ধীরে নিজের পেশা হিসেবে বেছে নিলেন। এবং দেখব এই কাজটা করে তার মেন্টালি স্যাটিসফ্যাকশন কতটা আছে এবং তরুণ প্রজন্ম এই বিজনেসটাকে কেন বিকল্প ব্যবসা হিসেবে বেছে নিচ্ছে। তো চলে আসুন, এখনও পর্যন্ত ভিডিও যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আসুন, দাদার অভিজ্ঞতাটাই আজকে ভিডিওতে থাকবে, সম্পূর্ণ নতুন তথ্য। আসুন। 13 বছরে। দাদা নমস্কার, কেমন আছেন বলুন? ভালো আছি। এই জায়গাটার নাম কি দাদা? এটা গোবিন্দপুর শিবতলা, মানে হাওড়া ডিস্ট্রিক্ট, তাই তো? হাওড়া ডিস্ট্রিক্ট। কেউ যদি আপনার ফার্মে আসে তাহলে কোত্থেকে কিভাবে আসবে? ধুলাগড় হয়েই আসতে হবে? ধুলোগড়ে আসবেন, ধুলোগড় থেকে ওখানে টেকার চলছে, ফটিকগাছিতে আসবেন। ফটিকগাছিতে এসে অটো ধরে গোবিন্দপুর শিবতলায় নামলেই যাদের পিক ফার্ম বললেই দেখিয়ে দেবে। কত বছর ধরে এই ব্যবসার সাথে যুক্ত আছেন আপনি? আমি 12 থেকে 13 বছর। 12-13 বছর? হ্যাঁ। মানে আপনার প্রধান জীবিকা এটাই নাকি? অ্যাকচুয়ালি আমি জুয়েলারি কাজ করতাম। আচ্ছা, ঠিক আছে, বাইরে থাকতাম কিন্তু একা তো ওই জন্য চলে মানে বাবা চালাতো নাকি আগে? হ্যাঁ হ্যাঁ, বছর 3-4 বাবা চালিয়েছে, তারপরে নিজে চালাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপিও সাথে থাকে। আচ্ছা, কতটা জায়গার উপরে করছেন বিক্রি আপনি? এটা মোটামুটি 5 থেকে 6 কাঠা। 6 কাঠা জায়গার উপরে? হ্যাঁ। কতগুলো অ্যানিমেল আছে আপনার? অল টোটাল বাচ্চা নিয়ে, হ্যাঁ আমার তো এটা প্রোডাকশন লাইন, বাচ্চা নিয়ে আপাতত 40-50 আছে। আচ্ছা, মানে মূলত আপনি ব্রিডিং ফার্ম বলা যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কি খাওয়াচ্ছেন বর্তমানে? ওই তো আমি একটা ডাই করি, ভুট, মানে নিজে তৈরি করেন? হ্যাঁ হ্যাঁ, দেখান যদি। এই তো। আচ্ছা, ভুট্টা, মুরগির একটা ফিট আছে, রাইস ব্যান, কিছু খুদ গুঁড়ো, এই 4-5 রকম নিয়ে আপনি খাবারটা তৈরি করছেন? হ্যাঁ হ্যাঁ। তো চলুন যাই আপনার ফার্মটা দেখি কেমন কি গ্রোথ হচ্ছে এইটাতে। আসুন। তো এটাই হচ্ছে দাদার ফার্ম। ঢুকতেই এটা একটা প্রেগনেন্ট অ্যানিমেল আছে নাকি? এ কত বয়সের? এটা মোটামুটি 9 থেকে 10 মাস। 10 মাস? এর আগে তো বাচ্চা দেয়নি? ফার্স্ট টাইম। কতদিনই প্রেগনেন্ট আছে? এটা মোটামুটি 3 মাসের, পৌনে 3 মাসের প্রেগনেন্ট আছে। পৌনে 3 মাসের প্রেগনেন্ট আছে। যখন ব্রিড গুলো আপনি দাদা কালেকশন করেছিলেন, এখান কোথেকে কালেকশন করেছিলেন? আমি দক্ষিণ 24 পরগনা থেকে। দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা? হ্যাঁ হ্যাঁ। ওই ডায়মন্ড ফাইভ ওই লাইন নাকি? হ্যাঁ হ্যাঁ, সে আমতলা আছে না? হ্যাঁ, অলোক মান্না, ওনাদের কাছ থেকে নিয়ে এনেছিলাম। ওদের থেকে কালেক্ট করেছিলেন? কত সেই ব্রিড চলছে না আবার মাঝে? না, মাঝে একবার চেঞ্জ করেছিলাম। ওই মদ্দা বিডার যেটাকে বলে, বিডারটাকে চেঞ্জ করে? হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করেছিলাম। নিয়মিত তাই বিডারটাকে চেঞ্জ করা? চেঞ্জ করি, বিডারটা চেঞ্জ করি। এটাও তো একটা মা আছে? হ্যাঁ হ্যাঁ। ও, এটা কি সেকেন্ড টাইম নাকি? না, 2 টাইম, থার্ড টাইম। হ্যাঁ। এবারে বাচ্চা কতগুলো করে দেয়? এভারেজ 8টা 9টা। 8টা 9টা করে বাচ্চা দেয়? হ্যাঁ। 11টা। মানে এটা আপনার থার্ড টাইমের বললেন? হ্যাঁ হ্যাঁ। এবারে দুটো একটা তো মিস্টেক হয়, চাপা যেটা খায়, দুটো একটা। তো এই ফার্মটা কতদিন আগে শুরু করেছিলেন বললেন দাদা? 12 বছর। 12 বছর, মানে 12 বছর আগেকার সেটআপ নাকি এটা? না, এবারে মেরামত টুকিটাকি তো হয়। 12 বছর আগে আপনার এই সেটআপটা করতে 6 কাঠা জায়গার উপর কিরকম খরচ হয়েছে? অল টোটাল আসল একবারে করিনি, টুকটুক করে বাড়িয়েছেন? 3 ধাপে করেছি। 3 ধাপে করে? 3 ধাপে। প্রথম যখন মিডিলে প্রথম, তারপরে সামনে, আবার পিছনে। প্রথম যখন শুরু করেন কতটুকু জায়গার উপর করেছিলেন? কতগুলো অ্যানিমেল দিয়ে? 9টা।
9টা অ্যানিমেল, মানে 9টাই ফিমেল? না না, ওই 7টা মাদি আর 2টো মদ্দা। 2টো মদ্দা এই দিয়ে শুরু করেছিলেন। আচ্ছা, এখানে দেখবো একটা বাচ্চা নিয়ে শুয়ে আছে। কতগুলো বাচ্চা দিয়েছে দাদাকে? 7 পিস। 7 পিস বাচ্চা? প্রথম তো 7 পিসই আছে। 7 পিসই আছে। এরা দুধ সাফিসিয়েন্ট পাচ্ছে মায়ের কাছ থেকে? তো এই বয়স হলো আপনার ওই 8 দিন 10 দিন হবে। 8-10 দিন হলো না? 8 দিনই হবে, 10 দিন হবে না। তো এখানেও দেখবো দাদার একটা মা। এই তো বাচ্চাগুলো বেশ ভালোই আছে দেখতে পাচ্ছি। এ কতগুলো বাচ্চা দিয়েছে দাদা? এ দিয়েছিল, এও 7টা দিয়েছিল, কিন্তু একটাই 4-5 দিন 6 দিন আগে চাপা খেয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এও 7টা দিয়েছিল, মানে ফার্স্ট টাইম একটা চাপা গেছে, 6টা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো? ঠিক আছে। এখানে দেখবো, এখানে একটা গিল্ড মাল নাকি? ও মাদি ফিমেল দেখেছে গিল্ড। এর লোম কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, এই ঘরের উপর কতদিন ধরে কাজ করছেন এই ঘরটা? ঘরটা আসলে মিস্ত্রি প্রবলেম করেছিল, আমি ওখানে ডেটও করেছিলাম মিস্ত্রি। আচ্ছা, আর একটা জিনিস আমাদের বলেন, যে এই যে ডেটও করা কি সুবিধা হয় না অসুবিধা হয়? না, ডেটও কথা প্রেগনেন্টের ওপর অসুবিধাই বলতে, কিন্তু স্লিপ খাওয়ার ভয়। মানে জয়েন্টে পেন বা বাচ্চা বড় প্রেগন্যান্সি শেষ অবস্থায় যদি পড়ে গেলে অসুবিধা আছে। কিন্তু একদিকে কেন করছি, এই খালি এরা চটিয়ে ফেলে তো, এই কারণে করা হচ্ছে। কিন্তু ওরকম দড়ির ঘন ঘন করে দাগ মারতে হবে, যাতে খুন্না স্লিপ না খায়। মানে এই যে দাগগুলো আরো ঘন ঘন ঘন। হ্যাঁ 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 হ্যাঁ। আপনি মনে হয় তো এখানে বাটালি বা এ দিয়ে করেছিল, কিন্তু রস টেনে গেলেও আপনি চগলা উঠে চলে গেছে। হ্যাঁ। তো এখানে কি আছে দাদা? এটাও মাদি আছে। আচ্ছা, এ কি প্রেগন্যান্ট? না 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 না, এ প্রেগন্যান্ট নয়, এর বাচ্চা কেড়ে নেওয়া হয়েছে, আবার ডাক আসবে। আচ্ছা আচ্ছা, এর মানে বাচ্চা উইনিং হয়ে গেছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই ঘরগুলো কত বাই কত করে রেখেছেন ঘরগুলো? ওই 6x6 এরকম। 6x6? চলো, এটা তো মনে হয় বিডার নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা বিডারের বয়স কত? এটা আপনার 1 বছর 7 মাস থেকে 8 মাস। 7 মাস। আচ্ছা, একটা জিনিস আমাদের বলেন, অনেকে বলে যে বিডার একটু বয়স হয়ে গেলে ভারী হয়ে যায় আর ক্রস করাতে পারে না, এইটা আপনি কি মনে করেন? না না, যে কোনো জিনিস খাবারের উপর মেনটেনেন্স। সে হাইফাই ফ্যাটি হয়ে গেলে, হ্যাঁ, আর ফ্যাটি হয়ে গেলে যেরকম মানুষের ক্ষেত্রে চলাফেরা করতে অসুবিধে, আর এদেরও সেরকম ক্রস করতেও অসুবিধা, প্রবলেম, উঠতে না যত বিডারের বয়স বেশি হবে তার সিমেন্স কোয়ালিটি কিন্তু ভালো হয়। এরও আছে। এখানে তুললে পিছনটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, টেস্টিমোনিয়াল পার্টটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোটামুটি করলে 15 মিনিট, মানে স্টে ক্ষমতা 15 মিনিট। 15 থেকে আরো বেশি হবে। হ্যাঁ, আমি তো ঘড়ি দেখিনি। অ্যাকচুয়ালি যত বেশি বয়সের হয় তার স্টেবিলিটি ক্ষমতা তত বেশি। হ্যাঁ, আর এরা বেশি ঘাঁটাঘাঁটি করবে না, যা মানে কাজ মানে শুরু হয়ে যায় বেশিক্ষণ। হ্যাঁ, যারা হচ্ছে দুটো বাচ্চা দাদা রেখেছে, ঘরের বাচ্চা মাদি। হ্যাঁ, ঘরেরই বাচ্চা, মানে পরের প্রোডাকশনের জন্য রেডি করছেন নাকি? গিল্ড তৈরি করবেন? আচ্ছা, এখানেও দুটো আছে, এখানেও দুটো ফিমেল নাকি? হ্যাঁ, দুটো ফিমেল। মানে ঘরেরই বাচ্চা আপনি পরের ব্যাচে আস্তে আস্তে তৈরি করেন? এইগুলো আছে, এই তিনটেও আছে। হ্যাঁ, খুব সুন্দর, তিনটেও আছে। আচ্ছা, এই তো একটা ফিমেল, ভালো ফিমেল দেখতে পাচ্ছি। এটার বয়স কত? ওই মদ্দার বয়সই হবে, ওই 1 বছর 8 মাস। 1 বছর 8 মাস। হ্যাঁ, 1 বছর 8 মাস। এই প্রেগন্যান্ট তো? কস 2বার হয়ে 3বারে কস করে দিয়েছি। কস করে মোটামুটি 18 দিন কস করানো। মানে কি ফার্স্ট টাইমার? না না, বাচ্চা দিয়েছে? 2বার বাচ্চা দিয়ে হয়ে গেছে। এটা 3বারের মাথায় ক্রস হয়েছে আবার। হ্যাঁ হ্যাঁ, ঠিক থার্ড টাইম দেবে। এখানেও একটা ফিমেল আছে। এর কি কন্ডিশন আছে? প্রেগন্যান্ট? এও প্রেগন্যান্ট। এ মোটামুটি ও 13-14 দিন, 2 সপ্তাহ ব্রিডিং খেয়েছে। এরা খাবার কত খাচ্ছে দাদা এখন?
মোটামুটি দুবারে ফিট তো, এবারে আমার বানানো ফিট মোটামুটি 2 কিলোর ভিতরে হয়ে যাচ্ছে। 2 কিলোর ভিতরে হয়ে যায়। 2 কিলোতে আপনার খরচ হচ্ছে ওই ধরুন না মেডিসিন নিয়ে 27 ওই 60 টাকার ভিতরে। 60 টাকার ভিতরে, হ্যাঁ তাহলে 1800 টাকা মাসে আপনার খরচ হচ্ছে একটা মায়ের। হ্যাঁ 17 থেকে 1800 টাকা, 17-18 হাজার। তাহলে তো বছরে ধরুন আমি 24 ওই 20-22 হাজার টাকা, 22,000 টাকা এরকম একটা খরচ আছে। ঠিক আছে। একটা বাচ্চা কতগুলো দিচ্ছে আপনার, এভারেজ বাচ্চা কতগুলো দিচ্ছে? এবারে এদের যত মানে 2 ছোপে 3 ছোপে চলে যাওয়ার পরে না বাচ্চার প্রোডাকশনটা বাড়ে অবশ্যই। প্রথমে জানা 7টা দিল, তারপরের ক্ষেপে 9টা, এইবারে যেরকম এ দিয়েছিল 12টা, মানে এই মাটা 12টা দিয়েছিল, 12টা বাচ্চা দিয়েছিল। হ্যাঁ তৃতীয়বারে বাচ্চা দিয়েছে। একটা নর্মালি হয়েছিল, ফট করে বেরিয়ে অন্য ঘরে চলে গেল, হ্যাঁ সেটা অ্যাক্সিডেন্ট করছে, মারা গিয়েছিল, আর একটা চাপা খেয়ে গেছে। আর বাদ বাকি 10টা বাচ্চা আছে? না 11টা হয়েছিল, 9টা আছে। 9টা আছে। মানে যত আপনার বাচ্চা ইয়ে হবে, ধীরে ধীরে যত মায়ের বাচ্চা বাড়বে, বাচ্চার সংখ্যা বাড়বে, যত মানে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার পর সংখ্যাটা বেড়ে যাবে। এবার সবার ক্ষেত্রে না, কারো হয়তো 2 ক্ষেপে 11টা হলো, 3 ক্ষেপে হয়তো একটু কমেও যেতে পারে, ওটা খুব কমের উপর। হ্যাঁ ঠিক, ওই 8 জনের 1 জন হয়তো। আচ্ছা, আপনার ক্ষেত্রে কি হয়েছে, যত দিন বেড়েছে পরস্পর প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার বাচ্চা দিলে বাচ্চার সংখ্যাটা বেড়েছে। সর্বোচ্চ আপনার কাছে কত বয়সী মা আছে? এই তো মা বলতে হইতে 1 বছর 8 মাস। 8 মাস। এর আগে আপনি কতবার লিটার নিয়েছেন একবারে? আমি একটা মা থেকে 4বার থেকে 5বার, 4-5 বার বাচ্চা নিয়েছেন। 5 বার পর্যন্ত এভারেজ বাচ্চা ভালো দেয় নাকি? না ওটা বলে আমি রাখিনি, হয়তো আরো রাখলে বোঝা যায়। আমি কেন রাখিনি? অনেক ফ্যাট হয়ে গেছে নাকি? একটু মোটা সোটা হয়ে গেল না, ফ্যাটি হয়ে গেল, ওই জন্য ছেড়ে দিয়েছিলাম। ঠিক। এখানেও কিছু বাচ্চা আছে, এগুলো উইনিং বাচ্চা। উইনিং বাচ্চা আছে। কতগুলো বাচ্চা আছে এখানে? 6টা। 6 পিস। ওই যে মাটা একা শুয়ে আছে তারই বাচ্চা? হ্যাঁ একজনেরই বাচ্চা। ঠিক, 6টা বাচ্চা আছে। এখানেও একটা মা আছে নাকি? হ্যাঁ এটাও মা, প্রেগনেন্ট। না এ এখন ক্রস করানো হয়নি। মানে এ তো আগে বাচ্চা দিয়েছে তো? হ্যাঁ 2বার দেয়া হয়েছে। 2বার দিয়েছে, থার্ড টাইম। এরও রয়েছে 2বার, কিন্তু ক্রস করানো এখনো হয়নি। এর আগে 2বার বাচ্চা দিয়ে দিয়েছে। হ্যাঁ এখনো ক্রস করানো হয়নি। ঠিক। এখানে কিছু বাচ্চা আছে দাদা, উইনিং বাচ্চা কিছু রেখেছে। এগুলো কতদিন বয়স দাদা? এটা 1.5 মাস। 1.5 মাস? হ্যাঁ 1.5 মাসে এভারেজ বাচ্চার ওয়েট এসছে 6 থেকে 7 কিলো। 1.5 মাসে আমাদের বাচ্চার হিসাব মতো 12 কিলো 13 কিলো হওয়া উচিত। ফিটটা একটা অনেক বড় ভাইটাল ব্যাপার। এখানে দেখাবো, এখানে একটা ফিমেল আছে, গিল, তাই তো? গিল মাছ এখানে আছে। এটা কি বোর? বোর। এটা কি অপশনাল সেকেন্ড বোর আপনার? সেকেন্ড বোর। এতে প্রায় 90 কিলোর কাছাকাছি, না 100 কিলোর কাছাকাছি হয়ে যায়। 90-100-র ভিতরে। 90-100-র ভিতরে নাকি? এটা কি আপনার ঘরের বাচ্চা? ঘরের। হ্যাঁ। মানে প্রত্যেক বাদ থেকে কিছু কিছু মাল আপনি নিজের জন্য রেখে দেন? হ্যাঁ। এখানেও আছে, এটাও মাদি, ওই কেসটা বললাম না। এখানেও একটা মা আছে প্রেগনেন্ট। ঠিক আছে, লার্জ ওয়েট। এখানেও আছে। এটাও তো প্রেগনেন্ট নাকি দাদা? হ্যাঁ এ প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট। এটা থার্ড টাইম নাকি? 3 নম্বরে, মানে থার্ড টাইম। থার্ড টাইম। এ বাচ্চা কতগুলো দেয় এবারে দিয়েছিল 8টা। 8টা? হ্যাঁ 8টা না, অ্যাকচুয়ালি 9টা দিয়েছে, একটা কেটে গেছে।
আচ্ছা, স্বাভাবিক। আরেকটা আমাদের কথা বলেন দাদা, যদি এভারেজ বাচ্চা আপনার কাছে যা দেখছি, কারো 10টা হয়েছে, কারো 8টা হয়েছে, কারো 6টা হয়েছে, কারো 11টা 12টা হয়েছে, এভারেজ তো 8টা দিয়ে দেয়। সব মেরে কেটে 8টা একটা এভারেজ থাকে। হ্যাঁ। তাহলে আপনি বছরে 2বার বাচ্চা পাচ্ছেন, তাহলে 8 দুগুণে 16 পিস বাচ্চা পাচ্ছেন। এখন বিক্রি করেন কত করে? যখন যেরকম রেট। এখন আমার এখানে একটু রেটটা একটু কমই দিই, কেননা এখানে তো আশেপাশে ফার্ম নেই, যারা আনতে আসে, হ্যাঁ, কম বাচ্চা 15 পিস 20 পিসের তারে গাড়ি ভাড়া উতরে আমি আপাতত 10 কিলো বাচ্চা 3400 3500 এরকম বিক্রি করে। ঠিক। তো যাই হোক, 10 কিলো বাচ্চা দাদা বিক্রি করেন এরকম রেটে। আর এই হচ্ছে মা আছে, ঠিক আছে, এটা একটা মা, এই যে একটা মা, এও সপ্তাহ 2 বিডিং খেয়েছে, সপ্তাহ 2 হলো ক্রস হয়েছে, তাই তো? তো ভালো একটা পোর্শন। এখানে একটা আছে, এখানে একটা। ইলেকট্রিক চলে গেছে বলে ধোয়া না হয়। তো দাদা একটা জিনিস বলেন, পিগারি ব্যবসা মানে লাইফ স্টকে তো অনেক কিছু আছে, ছাগল আছে, গরু আছে, অনেক কিছু আছে। পিগারিটা যদি কেউ কমার্শিয়াল হিসেবে করতে চায়, বা আমরা যারা কমার্শিয়াল হিসেবে এটাকে বেছে নিয়েছি, বা জীবিকা হিসেবে যারা বেছে নিয়েছি, আপনি আপনার তরফ থেকে বলুন, আপনি মেন্টালি কি স্যাটিসফ্যাকশন আছেন যে আমি এটা করেই ঠিকঠাক চলছি? এটা খারাপ না, ভালো। এটার উপর আমার ভিত্তি। হ্যাঁ। আর এটাই। আচ্ছা, একটা মা যদি দাদা 16টা বাচ্চা যদি দিয়ে দেয় বছরে, একটা মায়ের পিছনে আমরা খরচ হিসাব করলাম 22,000 23,000, 22,000, সর্বোচ্চ 25,000ই আপনার খরচ হিসেবে ধরলাম। তো যদি 25,000 খরচা দেয়, যদি আপনার হিসাবে যদি আমি 3,000 করেও ধরি, তাহলে যদি একটা মা যদি 16টা বাচ্চা দেয়, 16টা থেকে 18টা বাচ্চা সব বাদ দিয়েও আপনি পাচ্ছেন, তাহলে আমাদের তো একটা মোটামুটি লাভের অঙ্ক থেকে যায় নাকি? অবশ্যই। হ্যাঁ, অবশ্যই থেকে যায়। তো দাদা বাচ্চা বিক্রি করেন 30 থেকে 3500 টাকা বলছেন, 3400-3500 টাকা বাচ্চা বিক্রি করেন। তো সেই হিসাব যদি আপনারা করি, তো একটা মায়ের থেকে মোটামুটি একটা ভালো লাভের অঙ্ক মোটামুটি আপনার থেকে যায়। মিনিমাম 35-40 হাজার টাকা একটা মায়ের থেকে আপনার থাকা উচিত। তো কটা মা আছে আপনার এখন? আমার বর্তমানে মা আছে ওই তো বড় 9টা, আর একটু ছোট রেঞ্জের 6টা, 15টা আবার মা রেডি করছে। তো যদি আপনি এই মা যদি গোটা 25 মা করেন, তাতে তো মনে হয় একটা মানে একটা ফ্যামিলি খুব ভালোভাবে মেনটেন করা যায়। অবশ্যই। হ্যাঁ, যদি 30,000 করেই একটা মায়ের কাছে থাকে, 30টা মা করলেই তো তার বছরে একটা 8-9 লক্ষ টাকার একটা ট্রানজেকশন তার সব বাদ দিয়েও থাকে নাকি দাদা? তো আপনারাও যারা ভিডিও দেখছেন, অবশ্যই আপনাদের অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর এই ধরনের মানুষদের অনেক ধন্যবাদ দাদা আপনাকেও। না, অনেকে সত্যি কথা বলতে এই পিগের লাইনে অনেকে একটু নাক ছিটকায়, হ্যাঁ, এই জিনিসটা করবো। আমার এখানেও করেছে, হ্যাঁ, আমার এখানে করেছে একটাই ছেলে, হ্যাঁ, এরকম ব্যবসা, এটা শুনতে খারাপ, হ্যাঁ, কিন্তু ভিতরে ঢুকলে ভালো। এবারে আমরা বাঙালি তো, সত্যি কথা বলতে বাঙালিরা গাছে তুলে মই কেড়ে নেয় অ্যাকচুয়ালি। কেউ 2 পয়সা দেওয়ার মুরুদ নেই, খালি ওপর থেকে হাম্বড়ি কাটা। আরে আমি চুরি করবনি, ডাকাতি করবনি, সৎ পথে কেটে খাবো। হ্যাঁ, শুনতে খারাপ। এক কান দিয়ে ঢোকাতে হবে, এক কান দিয়ে বার করতে হবে, তবেই সে করতে পারবে। হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস আমি আপনাকে দেখলাম দাদা, এই ফার্মের পিছনে একটা ছোট্ট পুকুর টাইপের দেখেছেন? হ্যাঁ, এদের আউটলেটটা ওই মাছে খেয়ে নিচ্ছে। হ্যাঁ। ওতেও তো বছরে একটা টাকা আসে আপনার নাকি? আসে? অবশ্যই। হ্যাঁ, পাউস মাছ, লাইলন টিকা। কিরকম হয় আপনার পুকুরের পরিমাণটা? কত, 2 কাঠা নাকি না আরো একটু বেশি? 2-2.5 কাঠা। 2.5 কাঠা মতো। 2.5 কাঠা পুকুরে কত আসে বছরে সব বাদ দিয়েও? সব বাদ দিয়ে তো সেই মাঠের পুকুরে এখানে 5 টাকা আছে তো, কিন্তু নই তো আগের বছরে ছেড়েছিলাম 5 মাস ছোট ছোট, এই বছরে 1.5 কিলো সাইজে। 1.5 কিলো সাইজ হয়? মানে এই খাবারটা খেয়ে এক্সট্রা কোনো খাবার দিচ্ছেন? হ্যাঁ। খুব ভালো দাদা। এই পিছন সাইডটা ঝোপঝাড় আছে, কিন্তু পুকুর আছে একটা বড়।
বড় পুকুর আছে, আমার নিজস্ব চওড়া ড্রেন খাল টাইপের আছে। হ্যাঁ, আমার এই নিজস্ব পুকুরে আছে। হ্যাঁ, ঠিক আছে। দুটো পুকুর, ওই পুকুর এই পুকুর, আর ওর পিছন দিকে একটা পুকুর আছে। মানে চতুর্ধারে পুকুরেই ঘেরা বলতে গেলে মধ্যিখানে ফার্ম। ঠিক, অনেক ভালো লাগলো দাদা, অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে এসে অনেক কিছু নতুন তথ্য পেলাম। আর হাওড়া ডিস্ট্রিক্টে বিশেষ করে ধুলাগড়ের আশেপাশে যারা আছেন বা যারা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে বাচ্চা খুঁজছেন, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। অনেক ভালো দাদার ফার্মটা, এবং ছোট্ট ফার্ম কিন্তু খুব ভালো মেনটেনেন্স করেন। ধন্যবাদ দাদা। ধন্যবাদ।